ধর্ম হোক যার যার, খাওয়া দাওয়া কিন্তু সবার। প্রতি বছর রমজান মাসে জাকারিয়া স্ট্রিট আলোয় সেজে ওঠে, আর এখানে প্রচুর ফুড স্টল বসে। তাই এই বছর আমি চলে গিয়েছিলাম জাকারিয়া স্ট্রিটে কিছু ইফতার স্পেশাল ফুড ট্রাই করতে। প্রথমে নিয়েছিলাম মহাব্বত কি শরবত, যেটা খুবই রিফ্রেশিং ছিল। এরপর চলে গেলাম 106 বছরের পুরনো আদমস কাবাবের মাটন সুতা কাবাব ট্রাই করতে। আর এর পাশে ছিল আলবাইক, যেখানে তোমরা পাবে চিকেন আফগানি অ্যান্ড মাটন শাহি কাবাব। এছাড়াও এখানে পিওর ভেটকি মাছ ফ্রাই করে দেওয়া হয়, যেটা দারুণ টেস্টি ছিল। এরপর নিয়ে নিলাম দিল্লি 6-এর চিকেন আফগানি আর শেরমাল। পাশে ছিল তাসকিন, যেখানে ফেমাস হলো ফালুদা অ্যান্ড মুখ চাঙ্গেজি। আর সব শেষে মিষ্টিমুখ না করলেই নয়, তাই হাজি আলাউদ্দিন থেকে নিয়েছিলাম বাত্তিজি হালুয়া অ্যান্ড মিষ্টি সিঙ্গারা।